আসসালামু আলাইকুম দর্শক, আজ আমি আপনাদের জন্য নতুন আরেকটি রেসিপি নিয়ে এসেছি। আর সেটি হয়েছে ব্রেড চিকেন পাকোড়া। আর এই ব্রেড চিকেন পাকোড়াটা খেতে কিন্তু অসম্ভব ভালো লাগে। এটা কিন্তু বিকেলের চায়ের সাথে কিংবা বাচ্চাদের টিফিনেও দেওয়া যাবে। তাহলে চলুন দেখে নিই কী কী লাগছে। ব্রেড চিকেন পাকোড়া বানানোর জন্য প্রথমে আমি নিয়ে নেব 1 কাপ মুরগির মাংসের কিমা, 1 চা চামচ চিলি ফ্লেক্স, 1 চা চামচ টালা জিরার গুঁড়া, 1/4 চা চামচ গোলমরিচের গুঁড়া, 1/4 চা চামচ গরম মশলার গুঁড়া, 1/2 চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ লাল মরিচের গুঁড়া, 1/2 চা চামচ আস্ত জিরা, 1/2 চা চামচ ধনিয়ার গুঁড়া, 3 টুকরো দারচিনি আর 3টি এলাচ। আমি এখানে কিছু গুঁড়া মশলা অ্যাড করে দেব। দিয়ে দেব 1 চা চামচ আদা বাটা, দিয়ে দিলাম 1 চা চামচ পেঁয়াজ বাটা আর 1 চা চামচ রসুন বাটা, দিয়ে দেব 1/2 চা চামচ লবণ। মশলাগুলো দিয়ে দিয়েছি। এখন আমি হাত দিয়ে ভালো করে এই কিমার সাথে মশলাগুলোকে মেখে নেব। মশলাটা মাংসের সাথে মিশিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি 1 চা চামচ সয়া সস। তারপর আবারও মাখিয়ে নেব। মাখানো হয়ে গিয়েছে। এখন আমি পুরটাকে ভেজে নেব। পুরটা ভাজার জন্য চুলার মধ্যে আমি একটা কড়াই বসিয়ে দিয়ে দিয়েছি। দিয়ে দিলাম 1/4 কাপ তেল। তেলটা দিয়ে দিয়েছি। দিয়ে দেব আস্ত জিরা 1/2 চা চামচ, 3টি দারচিনি, 3টি এলাচ। এই মশলাগুলোকে আমি কিছুক্ষণ ভাজবো। মশলাগুলো কিছুক্ষণ ভেজেছি। দিয়ে দেব একটা বড় সাইজের পেঁয়াজ। আর পেঁয়াজটাকে আমি এই যে কিউব করে কেটেছি। পেঁয়াজটা দেওয়ার পর তেলের সাথে মিশিয়ে দেব। পেঁয়াজটাকে হালকা সফট করে নেব। পেঁয়াজগুলোকে আমি হালকা নরম করে ভেজে নিয়েছি। এখন দিয়ে দেব কিমাটা। কিমাটা দেওয়ার পর এই পেঁয়াজ, তেল আর যে মশলা দিয়েছিলাম গরম মশলা, এগুলোর সাথে মিশিয়ে দিতে হবে। আর এই স্পেচালাটা দিয়ে তেলের সাথে পেঁয়াজের সাথে মিশিয়ে দিতে হবে। এভাবে যদি স্পেচালাটা দিয়ে না মিশায় তাহলে কিন্তু মশলাগুলো মিশতে যাবে না কিমার সাথে। এই জিনিসটা কিন্তু খুবই জরুরি। স্পেচালাটা দিয়ে কিন্তু কিমার সাথে এভাবেই মশলাগুলো মিশিয়ে দিতে হবে। মিশানো হয়ে গিয়েছে। আমি কিছুক্ষণ ভাজবো। আমি আরও 4 থেকে 5 মিনিট ভেজেছি। আর এই স্পেচালাটা দিয়ে কিন্তু এভাবেই কিমাটাকে ভেঙে পেঁয়াজের সাথে মিশিয়ে দিচ্ছি। এটা কিন্তু এভাবেই ভেঙে মিশাতে হবে। কেউ যদি এভাবে স্পেচালার দিয়ে না ভাঙেন তাহলে কিন্তু পুরোটাই দলা দলা থেকে যাবে। যেহেতু মুরগির মাংসের কিমা নিয়েছি, এটা সেদ্ধ হতে কিন্তু বেশি সময় লাগবে না। আর এটা আমার সেদ্ধও হয়ে গিয়েছে। আমি এটাকে একটা বাটির মধ্যে উঠিয়ে নিব। আমি এখানে একটা বাটির মধ্যে মেজারমেন্ট কাপের 1 কাপ ম্যাশ করা আলু নিয়েছি। আর যে ভেজে রাখা চিকেনটা আমি দিয়ে দেব এই আলুর সাথে। এটা কিন্তু অনেক গরম। একটা চামচ দিয়ে এগুলোকে মিশিয়ে দেব। আর এই দারচিনি, এলাচ এগুলোকে আমি উঠিয়ে ফেলে দেব। এখন আমি হাত দিয়ে ভালো করে এগুলোকে মাখিয়ে নেব। আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ চাট মশলা, 1/4 কাপ ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচিটা দিলে হবে কি, সুন্দর একটা ফ্লেভার আসবে। চাট মশলাটা যদি কারো হাতের কাছে না থাকে সেই ক্ষেত্রে কিন্তু স্কিপ করে নিতে পারেন। আর আমার প্রসেসে করতে গেলে কিন্তু বাকি যে মশলাগুলো আমি দিয়েছি সব কিন্তু আমার প্রসেসে দিতে হবে। এটাকে আমি ভালো করে মাখিয়ে নেব যেন আলুর সাথে চিকেনটা মিশে যায়। ভালোভাবে আমি হাত দিয়ে মাখিয়ে নিয়েছি। এখন আমি যেটা করব, যেহেতু বলেছি ব্রেড পাকোড়া বানাবো, ব্রেড ছাড়া তো হবে না। আমি এখানে 8 পিস ব্রেড নিয়েছি।
নিয়ে নেব 1 পিস ব্রেড। তারপর নিয়ে নিচ্ছি একটা গ্লাস। এই ব্রেডটাকে আমি কাটবো, গোল করে কাটবো। আমি এখানে একটা স্টিলের গ্লাস দিয়ে কাটবো। আপনারা চাইলে কিন্তু যে কোনো গোল বয়মের মুখা দিয়েও কাটতে পারেন। এই যে দেখুন, আমি আপনাদেরকে আরেকটি কেটে দেখাই। এই যে এইভাবে আমি সবগুলো কেটে নেব। সবগুলো ব্রেড আমি গোল করে কেটে নিয়েছি। আরেকটা জিনিস খেয়াল রাখবেন, যখন ব্রেডগুলো কাটবেন একটা ছোট আরেকটা বড় এরকম যেন না হয়, সবগুলো যেন একই সাইজের হয়। লাগছে আমার এখানে টমেটো সস আর গ্রিন চিলি সস। এখন 1 পিস ব্রেড আমি হাতে নিয়ে নেব। তারপর প্রথমে লাগিয়ে নেব টমেটো সস। তারপর যে বাটির মধ্যে পুরটা আমি বানিয়ে রেখেছি তা থেকে পুর নিয়ে নেব। এটাকে আমি লাগিয়ে নিয়েছি। তারপর যেটা করতে হবে, আরেকটি স্লাইস নিয়ে আমি এখানে গ্রিন চিলি সসটা দিয়ে দেব। এই যে দিয়ে দিয়েছি। তারপর এই যে এই স্লাইসের উপরে দিয়ে দিতে হবে, একটু হাত দিয়ে চেপে দিতে হবে। এই যে হয়ে গিয়েছে একটা। এভাবে আমি সবগুলো বানিয়ে নিব। সবগুলো ব্রেডের মধ্যে চিকেনের পুরটা লাগানো হয়ে গিয়েছে। এখন আমি একটা ব্যাটার তৈরি করব। তার জন্য একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি 1 কাপ বেসন, 3/4 কাপ ময়দা, 1/4 চা চামচ লাল মরিচের গুঁড়া, 1/4 চা চামচ হলুদের গুঁড়া, 1/4 চা চামচ জিরার গুঁড়া, আর লবণ দিয়ে দেবো 1/4 চা চামচ। এখন অল্প অল্প পানি দিয়ে আমি একটা ব্যাটার তৈরি করে নেব। একসাথে কিন্তু বেশি পানি দিতে যাবেন না, তাহলে কিন্তু ব্যাটারটা পাতলা হয়ে যাবে। আমি আপনাদেরকে ব্যাটারটা করে দেখাচ্ছি। ব্যাটারটা আমার বানানো হয়ে গিয়েছে। আর এখানে পানি লেগেছিল 1 কাপ। দেখুন ঘনত্বটা। এই ফাঁকে কিন্তু আমি চুলার মধ্যে একটা প্যানের মধ্যে তেল দিয়ে দিয়েছি ভাজার জন্য। যখন আমরা ব্রেডগুলো এই বেসনের মধ্যে চুবাবো, বেশিক্ষণ কিন্তু এই বেসনের মধ্যে চুবিয়ে রাখা যাবে না, সাথে সাথে তেলে দিয়ে দিতে হবে। পরে কিন্তু আর ব্রেডটাকে তেলে দেওয়া যাবে না, একদম ছড়ে যাবে। আমি ব্রেডটাকে চুবিয়ে নিচ্ছি, ভালো করে চুবিয়ে নিতে হবে। এই যে চুবিয়ে নিয়েছি। দিয়ে দেব গরম তেলের মধ্যে। আগে থেকেই কিন্তু তেলটাকে আমি গরম করে নিয়েছি। প্রথম আমি 2 পিস ভেজে নেব, তারপর যে 2 পিস আরও আছে এগুলোকে পরের বার ভেজে নেব। যেহেতু প্যানটা ছোট, এই গরম তেলের থেকে কিন্তু উপরে ভেসে উঠেছে। উল্টিয়ে দেব। উল্টিয়ে দেওয়ার পর 3 থেকে 4 মিনিট চুলার আঁচ মিডিয়াম করে ভেজেছি। এখন আমি আবারও উল্টিয়ে দেব। এই সাইডে কিন্তু দেখুন কালার চলে এসেছে। আমি আরও কিছুক্ষণ এগুলোকে ভাজবো। এগুলোকে আমি আরও 3 থেকে 4 মিনিট ভেজেছি আর সুন্দর একটা কালার চলে এসেছে। আমার চিকেন ব্রেড পাকোড়াগুলো হয়ে গিয়েছে। আমি উঠিয়ে দেখাই আপনাদেরকে। এই যে নিয়ে নেব একটা কিচেন টিস্যুর উপর, তাহলে যে এক্সট্রা তেলটা আছে সেটা কিন্তু স্যুপ করে নেবে। আমি আপনাদেরকে আবারও দেখিয়ে দিই। ব্রেডটাকে এই বেসনের মধ্যে চুবিয়ে নিতে হবে ভালোভাবে, চারোদিক দিয়ে লাগিয়ে নিতে হবে, না হলে যে ভিতরে পুরটা আছে সেটা কিন্তু খুলে যাবে।
তারপর দিয়ে দিচ্ছি গরম তেলে। আর এটা কিন্তু ঝটপটভাবেই করতে হবে। সেম প্রসেসে আমি এগুলোকে ভেজে নেব। এগুলো আমি সেম প্রসেসে ভেজে নিয়েছি, উঠিয়ে নেব। তৈরি হয়ে গিয়েছে আমার ব্রেড চিকেন পাকোড়া। আমি এই পাকোড়াগুলোকে এখন পরিবেশন করে নেব, তারপর কেটে দেখাচ্ছি। পরিবেশন করে নিয়েছি। আর আমি এই ব্রেড পাকোড়াগুলো টমেটো সস আর গ্রিন চিলি সসের সাথে খাবো। আপনারা চাইলে কিন্তু যে কোনো একটা সস দিয়েও খেতে পারেন। আমি আপনাদেরকে একটি কেটে দেখাই পাকোড়াটা কেমন হয়েছে। কতটা ক্রিস্পি নিশ্চয়ই বুঝতেছেন। অনেকেরই প্রশ্ন থাকতে পারে যে ভিতর তেল ঢুকে গিয়েছে কিনা। আশা করছি আমার এই রেসিপিটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, শেয়ার করবেন আর কমেন্টসের মাধ্যমে জানাবেন কেমন হয়েছে। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করবেন পরবর্তী নোটিফিকেশন পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও কোনো নতুন রেসিপি নিয়ে দেখা হবে। আল্লাহ হাফেজ।